এপিসোডের শুরুতে আমরা জিয়াং আর তার পুরো টিমকে দেখি। তারা সেখানে চলে এসেছিল যেখানে তারা ঘুরতে যাওয়ার ঠিক করেছিল। কিন্তু তারা এখানে এসে অনেকই বেশি অবাক হয়, কেন কি এখানে জুজি আর ক্যান আগে থেকেই চলে এসছে। এরপরে সিনে এদের ঘরে এক জায়গায় বসে থাকতে দেখানো হয়। সেখানে একটা লোক বলছিল যে তোমাদের ঘরে এখানে একটা গেম খেলতে হবে, আর গেমটা হবে হচ্ছে তোমাদের ঘরে একটা ড্রামার অ্যাক্টিং করতে হবে। এদিকে এই সময় ক্যান আর লিনে একে অপরের সাথে কথা বলছিল, আর তাদের দুজনকে কথা বলতে দেখে জিয়াং অনেকই বেশি জেলাস হচ্ছিল। এরপরে আমরা লিনয়কে দেখতে পাই যে এখানে ভালোভাবে সেজে ঘুরছিল, আর সে তার পার্টনারকে খোঁজার চেষ্টা করছিল, আর তার পার্টনার হচ্ছে জিয়াং। আর যখন সে জিয়াংকে খুঁজে পায় সে তো অনেকই বেশি অবাক হয়ে যায়, কেন কি জিয়াং এখানে অনেকই ভালো দেখতে লাগছিল। এর পরের সিনে আমরা ইয়াং এর পাপাকে দেখতে পাই যে এখানে চেক করছিল ডিশগুলোকে, যেগুলো তাদের রেস্টুরেন্টের শেফরাই বানিয়েছিল, কিন্তু তার এগুলো একদমই পছন্দ আসছিল না। তখন তিনি ইয়াংকে বলে যে তোমার দাদু এখন আজকাল জিয়াং এর অনেকই বেশি প্রশংসা করছে, আর আমি এটা ভেবে অনেকই বেশি ভয় খাচ্ছি তিনি আবার জুজির মতো তাকেও নিয়ে চলে আসে না। তাই আমাদের দুজনের কিছু না কিছু একটা করতেই হবে। এটা শুনে ইয়াংও রাজি হয়ে যায়। এরপর সিন আবারও লিনয়ের দিকে চলে আসে, যেখানে জুজি এসে তার ভাইকে বলতে লাগে, আরে ভাই আপনি তো অনেকই বেশি সুন্দর লাগছেন, কিন্তু আমি বুঝতে পারছি না এই খেপা মেয়েটা তোমার পার্টনার কি করে হয়ে গেল। এদিকে জুজির কথা শুনে লিনয় অনেক রেগে যায়, আর সে জুজিকে একটুখানি বকে দেয় এবং সেখান থেকে চলে যায়। তারপর জুজি জিয়াংকে জিজ্ঞাসা করতে লাগে, আচ্ছা ভাই তুমি বলো তো তুমি এই মেয়েটাকে পছন্দ করো, এই খেপা মেয়েটাকে? তুমি আমায় বলতে পারতে, আমি তোমার জন্য সবথেকে পারফেক্ট মেয়ে খুঁজে দিতাম। এই মেয়েটা তো তোমার লেভেলেরই নয়, আমি তোমাকে লেভেলের মেয়ে খুঁজে দেবো। তখন জিয়াং তাকে কিছুই বলে না, সে সেখান থেকে লিনয়ের দিকে চলে যায়। যেখানে গিয়ে জিয়াং লিনয়কে বলতে লাগে, দেখো আমি তোমার জন্য একখানা দুল নিয়েছি, তুমি এটা নিয়ে নাও। এদিকে লিনয় এটাকে জেনে অনেকই বেশি অবাক হয়ে যায় যে জিয়াং তার জন্য দুল কিনেছে। সে জিজ্ঞাসা করে, সত্যি তুমি আমার জন্য দুল কিনেছো? তখন জিয়াং বলে, হ্যাঁ এটা তুমি নিয়ে নাও। লিনয় দুলটাকে জিয়াংয়ের কাছ থেকে নেয় এবং পড়তে লাগে, কিন্তু সে এটা ভালো করে পড়তে পারছিল না। তখনই জিয়াং তার সাহায্য করতে লাগে, যেখানে তারা একে অপরের অনেকই বেশি ক্লোজে চলে এসেছিল, যার ফলে দুজনেরই হার্টবিট ফাস্ট হতে লাগে। কিন্তু তারা দুজনে এখানে কিছুই করে না, কেন কি জিয়াং সেখানে পিছু হেঁটে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই যে এরা এখানে রেডি হয়ে গেছিল ড্রামা করার জন্য, মানে অ্যাক্টিং করার জন্য। তখনই সেখানে একটা লোক হন্তদন্ত হয়ে এসে বলে যে একজনের মরে গেছে, মানে একজনের মার্ডার করে দেওয়া হয়েছে। তারপরে সবাই গিয়ে সেই ফেক বডিটাকে দেখতে লাগে। আসলে এদের এখানে কাজ হচ্ছে এই মিস্ট্রিটাকে সলভ করার, মানে এখানে তাদের করে মার্ডারারকে খুঁজতে হবে যে কে মেরেছে এই লোকটাকে। তারপরে সবাই খোঁজার জন্য চলে যায়, যেখানে লিনয় আর জিয়াং একদিকে জঙ্গলের দিকে যেতে লাগে। যেখানে আমরা রাস্তায় দেখতে পাই যে জিয়াং ডাইরেকশন ভুলে যাচ্ছিল যে কোন দিকে যেতে হবে, মানে লেফট বা রাইটে। আসলে ছোটবেলা থেকেই জিয়াং এর একখানা প্রবলেম আছে, সে ডান দিক আর বাঁ দিক বুঝতে পারে না। তখন লিনুই জিয়াংকে বলতে লাগে যে তোমার ছোটবেলার প্রবলেমটা এখনো যায়নি, তুমি এত বড় ধৈর্য হয়ে গেছো একখানা, তবুও এখনো ডান দিক আর বাঁ দিক বুঝতে পারছো না। তখন জিয়াং বলতে লাগে যে আমি এখন একটা অনেকই বড় শেফ, আর তারই সাথে অনেক ভালো দেখতেও, একখানা কমি তো আমার মধ্যে থাকতেই পারে, কেন কি কোনো মানুষই একদমই পারফেক্ট হয় না। তখন লিনয় বলতে লাগে, আমি ছোটবেলায় তোমাকে হাত ধরে নিয়ে যেতাম, চলো এখনো তোমাকে হাত ধরে নিয়ে যাচ্ছি, কেন কি না হলে আমরা গেমটাকে হেরে যাব। এরপরে সে জিয়াংকে ছোটবেলার মতোই হাত ধরে সেখান থেকে নিয়ে যেতে লাগে। এরপরে পরের সিনে আমরা কেন আর জুজিকে দেখতে পাই, যেখানে জুজির হালত একেবারে খারাপ হয়ে গেছিল হেঁটে হেঁটে। তখন সেখানে জুজিকে ক্যান বলতে লাগে যে তুমি আমার পিঠে চলে আসো, আমি তোমায় তুলে নিয়ে যাচ্ছি। এটা শুনে জুজি তো প্রথম প্রথম মানছিল না, কিন্তু তারপরে সে ক্যানের উপরে চেপেই পড়ে। আর এরই সাথে এদের মধ্যে একখানা সুইট মুভমেন্ট আমাদের করে দেখানো হয়। এরপরে আমরা অন্যদিকে লিনয় আর জিয়াংকে দেখি, যারা এখানে একটা খুফিয়া ঘর খুঁজে পেয়ে গেছিল, যে ঘরটা আন্ডারগ্রাউন্ড ছিল। তারপরে তারা সেখানে নিচে লেবে পড়ে, কিন্তু এখানে অনেকই বেশি অন্ধকার ছিল বলে জিয়াং তার ফোনের লাইটটা জ্বালাতে লাগে, যার ফলে তার ফোনের স্ক্রিনটা জ্বলে ওঠে, যেখানে সে ফটো লাগিয়ে রেখেছিল লিনয় আর তার। তাই সে সেই ফটোটাকে লুকাতে লাগে, কিন্তু লিনয় এখানে দেখে ফেলেছিল অর্ধেক, যে ওটা আমারই ফটো ছিল কি ছিল না সেটা বুঝতে পারিনি। তারা এখানে অনেকই বেশি কুলু খুঁজে পায়, তাই তারা এখানে আলোচনা করছিল বসে বসে। তখনই কেউ মইটাকে টেনে নেয় এবং দরজাটা লাগিয়ে দেয়, আর এটা ছিল হচ্ছে ইয়াং এর পাপা। তারপরে তিনি সেখান থেকে পালাতে লাগে। এদিকে জিয়াং এর ফোনও খুলছিল না, কেন কি তার ফোনের চার্জ শেষ হয়ে গেছিল। এরপরে অন্যদিকে আমাদের ঘরে কেন আর জুজিকে দেখানো হয়, তারা এখানে দেখে ফেলে যে ইয়াং এর বাবা এখান থেকে পালাচ্ছিল, আর জুজি তাকে চিনতেও পেরে যায়। তারপরে সে ক্যানকে বলে যে ওই লোকটাকে আমাদের ঘরে ধরতেই হবে, মনে হচ্ছে এখানে কিছু গন্ডগোল হয়ে গেছে। এদিকে জুজি যদি ক্যানকে বলতো যে তুমি এখানে তালা ধরে নিয়ে আসো, তাও সে ধরে নিয়ে আসতো। আর এখানে তো শুধুমাত্র ইয়াং এর বাবা ছিল, তাই সে তাকে ধরে নিয়ে চলে আসে। অন্যদিকে আমরা লিনয় আর জিয়াংকে দেখতে পাই, যেখানে লিনয়ের তো অনেকই বেশি অসুবিধা হচ্ছিল এখানে থাকতে, কেন কি তার অক্সিজেনের অভাব পড়ছিল, যেহেতু এটা একটা আন্ডারগ্রাউন্ড রুম ছিল।
তখন সেখানে জিয়াং লিনয়কে সামলানোর চেষ্টা করে, কিন্তু লিনয় সেখানে অজ্ঞান হয়ে যায়। এটা থেকে জিয়াং একখানা পাস্টের কথা মনে করতে লাগে, যেখানে তার পাপা তাকে লুকিয়ে দিচ্ছিল। আর সে যখন লুকিয়ে পড়ে, তারপরে তার পাপাকে কেউ এসে অনেকই বেশি মারে, যার ফলে তার পাপা সেখানেই তার শেষ নিঃশ্বাস ফেলে দেয়। আর এটা দেখে জিয়াং অনেকই বেশি কাঁদছিল। এরপরে সিন প্রেজেন্টে চলে আসে, যেখানে জিয়াং ভাবতে লাগে যে লিনয় আমার কাছ থেকে দূরে চলে যাবে না তো। এটা ভেবে ভেবে সে অনেকই বেশি পরেশান হচ্ছিল। এর পরের সিনে আমরা জুজিকে দেখতে পাই, যেখানে ইয়াংয়ের পাপাকে ধরিয়ে দিয়ে তারপরে তাকে জিজ্ঞাসা করছিল, বলেন আপনি এখানে কেন এসেছেন, আর আমার ভাই কোথায়, তার সাথে কি হয়েছে? কেন কি আমার মনে হচ্ছে আপনি এখানে কিছু না কিছু একটা গন্ডগোল পাকিয়েছেন। কিন্তু ইয়াংয়ের পাপা কিছুই বলছিল না, যেটা দেখে জুজি বলে ঠিক আছে, আমি এবার দেখছি তুমি কি করে না বলো। তারপরে সে একখানা লাঠি নিয়ে নেয়, আর সে ইয়াংয়ের পাপাকে মারতেই যাচ্ছিল কি তখনই ইয়াংয়ের পাপা সবকিছু বলে দেয় যে আমি জিয়াংকে লক করে দিয়েছি একটা আন্ডারগ্রাউন্ড রুমে। যেটা শুনে জুজি অনেকই বেশি অবাক হয়, আর সেখান থেকে চলে যায় জিয়াংকে বাঁচানোর জন্য। এদিকে কেন তার পিছন পিছন ছোটে। অন্যদিকে আমরা জিয়াংকে দেখতে পাই, সেখানে অনেকই বেশি পরেশান হচ্ছিল নিলয়ের জন্য। আর এরই সাথে তারও অবস্থা অনেকই বেশি খারাপ হয়ে যাচ্ছিল, কেন কি এখানে অক্সিজেনের অনেকই বেশি কমি ছিল। সেখানে সিদ্ধান্ত নেয় যে লিনয়কে সে অক্সিজেন দেবে, তাই সে লিনয়কে এখানে কিস করতে লাগে, অক্সিজেন দিতে লাগে। যেখানে জিয়াং এর হার্টবিট অনেকই বেশি ফাস্ট হয়ে গেছিল। এরপরে এই সিনটা এখানেই কাট হয়ে যায়। এরপরের সিনে আমরা হসপিটাল দেখতে পাই, যেখানে লিনয় আর জিয়াং ভর্তি ছিল, মানে এখানে জুজি লিনয় আর জিয়াংকে বাঁচিয়ে নিয়েছিল। তখন লিনয় উঠে জিয়াং এর কাছে যায় এবং তাকে অনেক ভালোবাসার সাথে দেখতে লাগে। কিন্তু যখনই সে বুঝতে পারে যে জিয়াং এবার উঠে পড়বে, সে গিয়ে আবার নিজের বেডে শুয়ে পড়ে। তখনই জিয়াং এর সেখানে ঘুম ভেঙে যায়, আর সে হাসতে লাগে, কেন কি সে বুঝতে পেরে গেছিল যে লিনয় এখানে এসেছে। এইবার সে লিনয়ের কাছে চলে যায়, আর লিনয়কে অনেক ভালোবাসার সাথে দেখতে লাগে। এখানে লিনয় এমন অ্যাক্টিং করতে লাগে যে সে ঘুমিয়ে আছে, কিন্তু জিয়াং তো সেখান থেকে যাচ্ছিলই না, তাই লিনয়কে সেখানে উঠতেই হয়। সে এমনভাবে চোখ খুলে যে সে যেন এক্ষুনি ঘুম থেকে উঠেছে। যেখানে সে জিয়াংকে দেখে জিজ্ঞাসা করতে লাগে, আরে জিয়াং তুমি এখানে কি করছো? যেখানে জিয়াং লিনয়কে জিজ্ঞাসা করতে লাগে যে তুমি কেমন আছো। এর উত্তরে লিনয় বলে আমি ঠিকই আছি। এরপরে সে এখানে জুতোগুলো পরতে লাগে, তখন জিয়াং তাকে নিজের হাতে জুতোগুলো পরিয়ে দেয়, আর তখনই সেখানে আবার ক্যান চলে আসে, আর তাদের দুজনকে একসাথে দেখে বলতে লাগে যে আমি মনে হচ্ছে ভুল টাইমে চলে এসেছি। এটা বলে সে সেখান থেকে যেতে যাচ্ছিল কি তখনই লিনয় সববারের মতোই তাকে মারতে লাগে। এমন টাইমে সেখানে লিনয়ের পাপাও চলে আসে, যে এখানে ফল নিয়ে এসেছিল লিনয়ের জন্য। কিন্তু তিনি সেখানে প্রথমে লিনয়কে একখানা পাতা দিয়ে মারে, যেটা দেখে লিনয় সেই পাতাটাকে নেয় এবং সেটাকে জিয়াংকে মারে। এখানে সে ক্যানকে মারতে গেছিল, কিন্তু ভুল করে জিয়াংকে লেগে গেছে, তাই জন্য সে জিয়াংকে সরি বলতে লাগে। এরপরের সিন আমরা দেখো হসপিটালের বাইরে দেখতে পাই, যেখানে লিনয় এখানে ক্যানের সাথে কথা বলতে বলতে যাচ্ছিল, যেটা দেখে তো জিয়াং অনেক বেশি জেলাস হচ্ছিল। তখন ক্যান লিনয়কে বলতে লাগে, আরে আমাদের নতুন যে রেস্টুরেন্টটা খোলার কথা ছিল, তুমি সেটার ব্যাপারে কিছু আর বলবে না? এটা শুনে লিনয় ক্যানকে চুপ করাতে লাগে যে চুপ করো, এখানে জিয়াং যদি শুনে ফেলে তাহলে অনেকই বেশি প্রবলেম হয়ে যাবে। কিন্তু এদিকে জিয়াং অনেক বেশি জেলাস ছিল, তাই সে তাদের মাঝখান দিয়ে যেতে লাগে। এটা দেখে তো তারা দুজন একেবারেই অবাক হয়ে যায়। এরপরে যখন লিনয় এখান থেকে ট্যাক্সি করে বাড়ি যাচ্ছিল, তখনই লিনয়ের পাপা জিয়াংকে ডাকতে লাগে, আরে জিয়াং বাচ্চা এখানে চলে আসো, তুমিও আমাদের সাথেই চলে চলো না। কিন্তু এদিকে লিনয় চাইছিল না যে জিয়াং তাদের বাড়িতে যাক, তাই সে তাড়াতাড়ি ট্যাক্সিতে ঢুকতে লাগে। কিন্তু সেখানে জিয়াং এসে ট্যাক্সিটাকে আটকিয়ে নেয়, যেখানে সে লিনয়কে বলতে লাগে যে আমি তোমাকে একখানা মাছ দিয়েছিলাম না, সে মাছটা এখন কেমন আছে? এটা শুনে লিনয় বলে হ্যাঁ মাছটা এখন ঠিকই আছে, সে পানিতে ঘুরে বেড়াচ্ছে। তখন জিয়াং বলতে লাগে যে আমি সেখানে সেটা দেখতে যাব। এটা শুনে লিনয় তখন জিয়াংকে মানা করতে লাগে এবং গাড়ি থেকে বেরোতে লাগে, যার ফলে তার মাথায় একটু হলেই লাগছিল। কিন্তু জিয়াং তার মাথায় হাত দিয়ে দেয়, যার ফলে লিনয় সেখানে লাগে না। আর এরপরে সে দরজাটাকে ভালো করে বন্ধ করে দেয় এবং ইয়াং এর গাড়িতে গিয়ে বসে পড়ে, কেন কি এখানে ইয়াং তাকে নিতে এসেছিল। যেখানে ইয়াং জিয়াংকে জিজ্ঞাসা করতে লাগে যে তুমি কেমন আছো, ভালো আছো তো? আর তুমি প্লিজ আমার পাপাকে ক্ষমা করে দেবে, মানে তুমি পুলিশে রিপোর্ট করবে না এই ব্যাপারে, এটা আমার পাপার লাস্ট মিস্টেক হিসেবে ভেবে নাও তুমি। তখন জিয়াং ইয়াংকে বলে ঠিক আছে, আমি তোমার জন্যই ছেড়ে দিলাম তোমার পাপাকে। এরপরে ইয়াং জিয়াংকে ছেড়ে দেয় তার জায়গায়। যেখানে যখন জিয়াং সেখান থেকে চলে যায়, তখনই সেখানে জিয়াং এর অ্যাসিস্ট্যান্ট ইয়াং এর কাছে চলে আসে, আর সে ইয়াং এর সাথে কথা বলতে লাগে যে জিয়াং কেমন আছে, সে ভালো আছে তো? তখন এর উত্তরে ইয়াং বলে হ্যাঁ জিয়াং তো ভালো আছে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে আমার পাপাকে লোকেশন কে দিল, যে জিয়াংরা কোনখানে ঘুরতে গেছে। তখন অ্যাসিস্ট্যান্ট ঘাবড়ে ঘাবড়ে বলতে লাগে যে আমি তোমার বাবাকে সেটা দিয়েছিলাম, কারণ কি তিনি আমার কাছ থেকে চাইছিলেন। তখন এটা শুনে ইয়াং তো প্রথমে রেগে যায় এবং তার উপরে চিল্লাতে লাগে, কিন্তু তারপরে ভালো করে বলে এরপর থেকে আমার পাপাকে কোনো রকমের ইনফরমেশন দেওয়ার আগে আমাকে জিজ্ঞাসা করবে। এটা শুনে তখন অ্যাসিস্ট্যান্ট চুপ মেরে যায়, আর এরই সাথে এই এপিসোডটা এখানেই শেষ।
যদি ইচ্ছা হয় তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও দিয়ে দেবেন। আর যদি না হয় তাহলে কোনো কিছু বলার নেই। নিজেও ভালো থাকবেন এবং ভালো রাখবেন চারপাশ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।